হরে কৃষ্ণা। আজকে আমি তোমাদের সাথে আরও একটা আনবক্সিং শেয়ার করব। মিশো থেকে আমি একটা ভায়োলেট কালারের সালোয়ার স্যুট অর্ডার করেছিলাম 1100 টাকা দিয়ে। চলো ঝটপট আনবক্সিং করে নিই আর দেখিনি আদৌ কি 1100 টাকা ওয়ার্থ ইট। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই এই সালোয়ার স্যুটটা কিন্তু পাঞ্জাবি স্টাইলের। এর আগে কোনোদিন আমি এরকম স্টাইলের স্যুট পরিনি আর এইরকম কালারেরও স্যুট পরিনি। ইউনিক কালার ট্রাই করতে আমার খুব ভালো লাগে। তোমরা জানিও কিন্তু তোমাদের স্যুটটা কেমন লেগেছে আর তোমরা এরকম কালারের ড্রেস পরতে পছন্দ করো কিনা। আদারওয়াইজ এই ড্রেসটা পরে কিন্তু আমার গায়ের কালার আরও বেশি ব্রাইট হয়ে গেছিলো। আর এরকম সরু স্লিভ ছিল, তার সাথে গলায় এরকম কাটিং ছিল অ্যান্ড এরকম লেস বসানো ছিল। আমার খুব ওভারঅল ভালোই লেগেছে। ফেব্রিকটাও বেশ ভালো ছিল, কিন্তু আমার মনে হলো এর দামটা 1100 না হয় 700-800 হলে বেটার হতো। আদারওয়াইজ লুকটা খুবই গর্জিয়াস লাগছিলো। এর সাথে বেশি জুয়েলারি বেশি মেকআপ না করলেই বেশি বেটার লাগবে। এটাই আমার ফাইনাল লুক। তোমরা জানিও কেমন লাগছে। আদারওয়াইজ আমি আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।